তো বন্ধু আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এর পরবর্তীতে যে ভিডিওগুলো আপনারা দেখতে চলেছেন এটা হচ্ছে সাইফিং 16 হর্স পাওয়ারের মানে 100 ইঞ্জিন এটা। তো এই ইঞ্জিনটা আধা ডিআই আধা নন ডিআই। তো এই ইঞ্জিনটার বিভিন্ন রকমের প্রবলেম আছে, যে প্রবলেমগুলোর মধ্যে যেমন স্টার্টিং প্রবলেম আছে, 2 লোড নেয় না, 3 নম্বর মোবিল টানছে, 4 নম্বর কালো ধোঁয়া মারছে, মানে এই রকম বিভিন্ন রকমের প্রবলেম নিয়ে এই ইঞ্জিনটা খোলা হচ্ছে। তো এই ইঞ্জিনটার কাজ A to Z আমি সব কিছু দেব আমার চ্যানেলে। তো অবশ্যই আমার এই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন, আর পরপর আমি পার্ট করে দিতেই থাকবো। আর আরেকটা বিষয় হচ্ছে, এই ইঞ্জিনটা অন্য একটা মিস্ত্রি, দেখুন এই ইঞ্জিনের ক্র্যাঙ্কটা ডিআই ক্র্যাঙ্ক ফিটিং করেছে, এটা নন ডিআই ইঞ্জিন ছিল। তো ক্র্যাঙ্কটা যেহেতু ডিআই এখানে ফিটিং করা হয়েছে, কিন্তু অন্য অন্য স্পেয়ার পার্টস কিন্তু সব নন ডিআই রয়েছে, যেমন পিস্টন, সিলিন্ডার, তারপরে নজেল এলিমেন্ট, এই ধরনের জিনিসগুলো সবই নন ডিআই, অথচ ক্র্যাঙ্কটা ডিআই আছে। তো এই মারাত্মক একটা কাজ, তো যে কাজটা আমি সলভ করেছি, কিভাবে কি কাজটা করলাম, তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, জানতে পারবেন এর কি প্রবলেম আসে নাকি ভালো চলে। তো সেই বিষয়গুলো জানতে হলে আমার এই ভিডিওগুলো অবশ্যই আপনাকে দেখতে হবে, তাহলে আপনি জানতে পারবেন যে এই রকম কোনো ইঞ্জিন যদি আপনার সামনে আসে তাহলে কি কি করণীয় আর কিভাবে এর প্রবলেমগুলো সলভ করতে হবে। আমার এই ভিডিওর মধ্যে খুব সুন্দরভাবে তুলে ধরবো। আপনার এই বিষয়গুলো জানা থাকলে পারে খুব ভালোভাবে আপনার ওই ইঞ্জিন আপনি সলভ করে বেরিয়ে চলে আসতে পারবেন। আর একটা কথা, এই ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে রাখছি। আপনি যদি আমার পেজে না গিয়ে থাকেন তাহলে এই লিঙ্কে টাচ করুন আর আমার পেজে আসুন। বিষয় হচ্ছে, এই ভিডিওগুলো সবার আগে আমি ফেসবুক পেজে আপলোড করি, তারপরে ইউটিউবে নিয়ে আসি। তো আমার ফেসবুক পেজে এসে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনার সামনে এসে উপস্থিত হবে। তো বন্ধু, আপনার সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।